আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাল সারা রাত খুব বৃষ্টি হয়ে সকালটা এই রকম, খুব একটা ক্লিয়ার নয়, বেলার দিকে আকাশটা পরিষ্কার হলেও হতে পারে। গতকাল আমরা দার্জিলিংয়ে পৌঁছে হোটেলে চেক ইন করার পর দার্জিলিং ম্যালে অনেকটা সময় কাটিয়েছিলাম। দার্জিলিংয়ের বিখ্যাত বেকারি লেনারিসে গিয়েছিলাম। রাতে হোটেলে ফিরে খুব ক্লান্ত ছিলাম, তাই সকালে উঠতে দেরি হয়ে গেছে বলে রুমেই ব্রেকফাস্ট নিয়েছি। তাড়াতাড়ি সবাই স্নান করে রেডি হয়ে নিয়েছি। ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ব। একদম ফ্রেশ আর গরম দিয়েছে খাবারগুলো। সাথে চাও নিয়ে নিয়েছি। রয়েছে ব্রেড, লুচির সাথে তরকারি, বয়েলড এগ আর ডিমের অমলেট। আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড ডে অ্যাকচুয়ালি, আর এখন বাজে 10টা। আমরা এখন বেরোবো, আর ইচ্ছে আছে টয় ট্রেন রাইডটা করব। যদি সেটা না হয় তাহলে রক গার্ডেন আর যে মন্দিরটা আছে ওটা দেখবো, মহাকাল মন্দির, ওটা দেখবো। দেখা যাক কোনটা হয়। এখন বৃষ্টি নেই, তবুও ছাতা সঙ্গে রেখেছি। ভাবছি আজ টয় ট্রেন রাইডটা করেই নেব। হোটেল থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে একটু এগিয়ে চললাম। রাস্তায় যথেষ্ট ট্রাফিক থাকে এখানে সব সময়। দার্জিলিং ক্লক টাওয়ার। এখানে পরপর বিভিন্ন বাজেটের হোটেল রয়েছে, ছোট থেকে বড় অনেক রকম হোটেল। এখানে বিভিন্ন শপ রয়েছে, তবে সামান্য বৃষ্টি কিন্তু পড়ছে অল্প অল্প। আমি তো ওর সঙ্গে ছাতা নিয়ে বেরিয়েছি। অবশেষে হাঁটতে হাঁটতে দার্জিলিং স্টেশনে এসে পৌঁছালাম। চারিদিকটা দেখুন ঠিক এই রকম, আর এইভাবে লাইনটা ঘুরে গেছে। প্রচুর মানুষ এখানে বসে আছে, শুধু যে ট্রেনে যাবে বলে বা ট্রেন রাইডটা করবে বলে নয়, এমনিতেই বসে আছে। জায়গাটা খুবই সুন্দর। এখানে আমাদের টিকিট কাটা চলছে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশন, আর এখানে টাইম টেবিলটা দেওয়া আছে। এখান থেকে টিকিট কেটে, আমাদের টিকিটটা কাটা হয়ে গেছে, এখান থেকে টিকিট কালেক্ট করে তারপরে আমরা ট্রেনের জন্য বসে থাকবো। এখানে একটা ট্রেনের মডেল রাখা রয়েছে, হিমালয়ান প্রিন্সেস, খুব সুন্দর করে ডেকোরেট করা, আর এটা জাস্ট শো পিস হিসেবে রাখা হয়েছে এখানে। আর এখনও ট্রেন আসেনি। এইবার ওদিকে চলুন, দেখি, মনে হয় ট্রেন আসছে। ওই যে ট্রেন আসছে, কি সুন্দর লাগছে দেখুন, এটাই দেখার জিনিস। আর প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে উঠবে বলে। ট্রেনটা ফুল হয়ে এসছে, মানে একটা ট্রিপ করিয়ে আনলো। এটা খালি হবে, তারপর আমরা উঠব। প্রচুর ভিড় রয়েছে। ট্রেনে ওঠার পরে আমরা টিকিটেই সিট নাম্বার দেওয়া ছিল, সিট নিয়ে বসে পড়েছি। এদিকে দুটো আর পাশে দুটো, আমরা 4টে সিট বুক করেছিলাম। আর ট্রেনটা কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। মোটামুটি দুটো ট্রেন স্টিম ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিনের দুটো ট্রেন পরপর ছাড়ে বলে একটু ওয়েট করে। আরেকটা ট্রেন এসে এইমাত্র দাঁড়ালো, তো ওটা খালি হয়ে আবার যখন ভর্তি হয়ে যাবে তখন দুটো একসঙ্গে ছাড়বে। এই জন্যই একটু সময় নিচ্ছে। এইবার ট্রেন স্টার্ট করলো দার্জিলিং স্টেশন থেকে। এই যে দার্জিলিং স্টেশন, আর এখান থেকে জার্নিটা শুরু হলো। পেছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি দার্জিলিং স্টেশনকে। আর আমি ফার্স্ট টাইম টয় ট্রেনে উঠলাম। আগে দার্জিলিং এলেও টয় ট্রেনে ওঠার সৌভাগ্য হয়নি, আমার এই প্রথমবার। আর খুব সুন্দর লাগছে, কিন্তু খুব একটা যে আস্তে চলছে তা কিন্তু না, মোটামুটি একটা স্পিড মেনটেন করছে। দার্জিলিং হিমালয়ান রেলওয়েজের এই ট্রেন 1999 থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। 1880 সাল থেকে এই ন্যারো গেজ লাইন দার্জিলিংয়ের একটা মেন ট্রান্সপোর্ট হিসেবে কাজ করে যাচ্ছে।
এখন তো এটা জয় রাইড হিসেবেও ইউজ করা হয় এবং আপনি বা আমরা প্রত্যেকেই এটাকে এক্সপেরিয়েন্স করতে পারি অ্যাজ এ রাইড হিসেবে। তো এই রাইডটা করার জন্য প্রচুর মানুষ উৎসুক হয়ে থাকেন। জয় রাইডের জন্য এই ট্রেনটা দার্জিলিং স্টেশন থেকে বাতাসিয়া লুপ হয়ে ঘুম স্টেশনে কিছুক্ষণ দাঁড়াবে, তারপর আবার দার্জিলিংয়েই ফিরে আসবে। প্রায় 2 ঘন্টার এই জয় রাইডটা ইচ্ছে করলে স্টিম ইঞ্জিনে করা যায় অথবা ডিজেল ইঞ্জিনেও করা যায়। স্টিম ইঞ্জিনে যদি করতে চান তাহলে এর ভাড়া পড়বে 1,500 টাকা, আর ডিজেল ইঞ্জিনে যদি করতে চান তাহলে এর ভাড়া পড়বে 1,000 টাকা পার পারসন। এই রাইডে আমরা প্রথমে যাচ্ছি বাতাসিয়া লুপ, সেখানে ট্রেনটা 20 মিনিট মতো দাঁড়াবে। আমরা ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, সবাই ছবি টবি তোলে ওখানে। তারপর ওখান থেকে আবার রওনা হয়ে ঘুম স্টেশনে কিছুক্ষণ দাঁড়াবে। ওখানে একটা মিউজিয়াম মতো করা আছে, সেখানেও সবাই ওটা দেখতে নামে। তারপর আবার ঘুম স্টেশন থেকে দার্জিলিংয়ে ফিরে যায়। এই ট্রেন লাইনের আর একটা বৈশিষ্ট্য হলো রাস্তার একদিকে রেলওয়ে ট্র্যাক আর একদিকে গাড়ি চলেছে। ট্রেন এঁকে বেঁকে চলেছে, কখনো উঠছে কখনো নামছে, একদম লোকালিটি মেন রোডের মধ্যে দিয়ে চলছে। আর এই ট্রেন থেকে সিনিক বিউটি নিজের চোখে এক্সপেরিয়েন্স না করলে দার্জিলিং ভ্রমণের অনেকটাই বাকি থেকে যায়। তাই বলবো, দার্জিলিংয়ে এলে অবশ্যই শিলিগুড়ি থেকে টয় ট্রেনে আসুন বা না আসুন, এই জয় রাইডটা কিন্তু মিস করবেন না। সকাল 9:25-এ প্রথম স্টিম ইঞ্জিন ছাড়ে এবং এটা ফিরে আসে 11:20 নাগাদ। আবার ডিজেল ইঞ্জিন সকাল 9:45-এ ছাড়ে, আবার দার্জিলিং স্টেশনে এটা ফিরে আসে পুরো রাইড কমপ্লিট করে 11:25-এ। আবার 11:40-এ আর একটা স্টিম ইঞ্জিন ছাড়ে এবং সেটা ফিরে আসে ওই 1:35 নাগাদ। এইভাবে চলতেই থাকে মোটামুটি বিকেল 4টে অবধি। এর মধ্যেই আপনাকে টিকিটটা করতে হবে। এই টয় ট্রেন রাইডের টিকিট কিন্তু অনলাইন অফলাইন দুটোতেই আপনি পাবেন। অনলাইনে করে রাখতে পারলে ভালো হয়, তবে আমাদের মতো এসে টিকিট কাটতে চাইলেও যদি ভিড় না থাকে তাহলে পেয়েই যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি বাতাসিয়া লুপ আর ঘুম স্টেশনের এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। দার্জিলিংয়ের এই ট্রাভেল সিরিজটা আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় হিট করলে চ্যানেলের সমস্ত আপডেট পেতে থাকবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওগুলো অনেক এক্সাইটিং হতে চলেছে, সুতরাং সঙ্গে থাকবেন।